কাস্টমার পর্যায়ে প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করা। এই প্রসেসরটা দিয়ে মিড রেঞ্জের যে কাজগুলো আছে, যারা অনলাইনে কাজ শিখছেন, এখানে কিন্তু খুব দামি একটা পিসি বিল্ড হচ্ছে। এই পিসি নিয়ে আমি পরে কথা বলবো। আপনারা যারা অবগত আছেন, এই প্রসেসর, এই মাদারবোর্ড, এটা 50 প্লাস আপডেট প্রসেসর, রাইজন 5700G প্রসেসর। এটা কিন্তু 8 কোর 16 থ্রেড এবং 19 MB ক্যাশের প্রসেসর। বি সিরিজের মাদারবোর্ডটা রাখার একটা উদ্দেশ্য, ওভারক্লক করতে গেলে কিন্তু বি সিরিজের মাদারবোর্ডটা হলে বেটার হয়। এই প্যাকেজ দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। i7-12 Gen, এটা 760 গেমিং ওয়াইফাই সহ অফিশিয়াল একটি মাদারবোর্ড। স্মার্টের স্টিকার আছে, কোনো দ্বিধা নেই। আপনারা জানেন যে পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজই করি না। এখানে আছে একটি কিবোর্ড, একটি মাউস, একটি হেডফোন এবং একটি মাউস প্যাড। প্রোডাক্টগুলো অরিজিনাল এবং আপনারা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে খুব ভালো। আমরা যে ভিডিও করছি, এটা কি ফেক না বাস্তব? না, বাস্তব। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা খুব স্পেশাল হবে। চলে আসছি নতুন একটি শপে, আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর ফ্রেমে যাকে সবার পরিচিত, এসপি ট্রেড ইন্টারন্যাশনাল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আপনার শপে আমার নতুন ভিডিও, ফার্স্ট ভিডিও। আসলে ছোট ভাই বলতে চাই, তুমি বলি এই চ্যানেলে প্রথম ভিডিও। আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু আমরা মোটামুটি সুপরিচিত এবং আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার পর্যায়ে প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার। সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার চেষ্টা করি। আজকে আমাদের ভিডিওতে কয়টা প্যাকেজ থাকবে? আমরা বরাবর মতন আজও 3টে প্যাকেজ রেখেছি। আশা করি 3টে প্যাকেজ কিন্তু প্রিমিয়াম কম্পিউটারের ভিতরে পড়ে, যে 9-6 প্যাকেজ না, 3টেই কিন্তু কাজের প্যাকেজ। যারা অনলাইনে কাজ করতে চায়, আসলে খুঁজছে যে আসলে স্পেশাল পিসিগুলো আমরা কিভাবে পেতে পারি, সেই পিসিগুলো নিয়ে আমরা কথা বলবো। ঠিক আছে, তো ভিডিওটা অবশ্যই আমরা শুরু করব। আপনাদের শোরুমের লোকেশনটা জেনে নেব। কম্পিউটারের প্রাণকেন্দ্র নিউ এলিফ্যান্ট রোডের আইসিটি ভবনের 106-107, অর্থাৎ আপনারা যখন আমাদের মার্কেটে ঢুকবেন, ঢুকে একদম নাক বরাবর সোজা আসলে, দোতলা আসলে আমাদের সবাইকে পেয়ে যাবেন। মানে লিফটের প্রথম ফ্লোর? হ্যাঁ, লিফটের প্রথমেই আমরা আছি। ঠিক আছে, তাহলে এই পাশ থেকে শুরু করি আজকে। হ্যাঁ, এই পাশ থেকে শুরু করি। আসলে আমরা প্রথম যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটা আপনাদের অনেকেরই প্রিয়। আসলে যারা বিগিনার, মিড বাজেটের বা হাই বাজেটে পিসি বিল্ড করতে পারছেন না, কিন্তু আবার ভালো পিসি নিতে চাচ্ছেন, সব ধরনের কাজের জন্যই নিতে চাচ্ছেন। আসলে গেমটা, ছোট ভাই, গেমের কথাটা আমি সবসময় ডিসলাইক করি, আর গেম কথাটা আমি আসলে ওইভাবেই করি না। অনেকে গেমের, আমার যে পিসিগুলো প্রত্যেকটা পিসি দিয়ে গেম খেলতে পারবে, বাট যেহেতু আমি ব্যক্তিগতভাবে গেম বিরোধী লোক, কথায় আমি গেমের কথা বলবো না, বাট প্রত্যেকটাই খেলা যাবে। আমরা প্রথম যে প্যাকেজটা রেখেছি, এই প্যাকেজটা আসলে সাধ্যের মধ্যে সেরা প্যাকেজ বলতে পারেন। আর এই প্যাকেজটা আমারও ব্যক্তিগতভাবে অনেক পছন্দের। এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি i5 6 জেন একটা প্রসেসর। এই প্রসেসর 6500 মডেলের একটা প্রসেসর, 3.2 GHz এর প্রসেসর। এটা 4 কোর 4 থ্রেড এবং আপনারা শুনে খুশি হবেন, এই যে 530 গ্রাফিক্স কার্ড আছে, অর্থাৎ ইউএসডি গ্রাফিক্স আছে। এই প্রসেসরটা দিয়ে মিড রেঞ্জের যে কাজগুলো আছে, যারা অনলাইনে কাজ শিখছেন, মোটামুটি আসলে হাই রেঞ্জের পিসি বিল্ড করতে পারছেন না, কিন্তু আসলে একটা কম্পিউটার খুবই প্রয়োজন, তাদের জন্য আপনারা বলতে পারেন সেরা পিসি। মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি এখানে ASUS H110 একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে 2টা র্যাম স্লট আছে। এটা 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। আপনার ইচ্ছা করলে এখানে 8816 অথবা 1632 GB অথবা 448 GB র্যাম ইউজ করতে পারবেন। এটা ডিপেন্ড করে তার কাজের উপরে। এখানে আমরা র্যাম হিসেবে রেখেছি DDR4 8GB 2663 MHz এর HyperX এর একটি র্যাম। HyperXও কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এই র্যামটা কিন্তু 2663 রাখার সাহস পেয়েছি যে বোর্ডটা কিন্তু খুব ভালো মানের একটা বোর্ড আমি রেখেছি, এই জন্য র্যাম আমি রেখেছি। আর HyperX যেহেতু আপনার তাইওয়ানের প্রোডাক্ট, এবং এই র্যাম দিয়ে আমরা হিউজ পরিমাণ পিসি বিল্ড করেছি। ওয়ারেন্টিও তো থাকবে? ওয়ারেন্টি 3 বছর ওয়ারেন্টি। ঠিক আছে। এবং হিটসিনালা র্যাম। এখানে স্টোরেজ হিসেবে আমি রেখেছি লিভেন্ডার ব্র্যান্ডের 256 GB একটা SSD। এই SSDটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি SSD। এবং SSD আপনারা জানেন, অবগত আছেন যে কোনো প্রোডাক্ট যখন আমরা পিসি বিল্ডে রাখি, এই প্রোডাক্ট যখন আমাদের ব্যক্তিগতভাবে আমরা যাচাই বাছাই করে দেখি যে প্রোডাক্টটার মান ভালো না, কোয়ালিটি ভালো না, তখন কিন্তু আমরা রাখি না। আর তখনই রাখি যখন আমরা প্র্যাকটিক্যালে দেখি যে ভালো, আর ওয়ারেন্টি আমরা পারফেক্ট দিতে পারবো তখনই। আর এটা কিন্তু রিড রাইটটাও অনেক ভালো, এই SSDটা। এটার সঙ্গে ওয়ারেন্টি থাকবে 3 বছরের ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে। পাওয়ার সাপ্লাই বিষয়ে বলি, পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা পিসি যেখান থেকে বিল্ড করেন না কেন, দেখে শুনে অবশ্যই নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই নেবেন। এখানে আমরা রেখেছি OVO ব্র্যান্ডের
2 বছর ওয়ারেন্টি সহ একটি বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং এটা নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই। আর আপনারা জানেন যে যেহেতু পিসির ইলেকট্রিসিটি সাপ্লাই দিয়ে থাকে পাওয়ার সাপ্লাই, এক্ষেত্রে আপনারা কখনো পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না, অবশ্যই দেখে শুনে ভালো পাওয়ার সাপ্লাই নেবেন। আমি এখানে অফার রেখেছি, আপনাদের যে বাজেটটা বাড়াতে পারেন, এখানে যেমন আমরা গিগাবাইট রেখেছি দ্বিতীয় প্যাকেজে, এফএসপি রেখেছি, এই ধরনের এর থেকে হাই রেঞ্জের যেগুলো গোল্ডের যে পাওয়ার সাপ্লাইগুলো ওইগুলো দিয়েও আপনি পিসি বিল করতে পারেন, সেক্ষেত্রে অ্যামাউন্টটা অনেক বেড়ে যাবে। আপনার মাউস কিবোর্ড হিসেবে রেখেছি iMice-এর AN300, এটা কিন্তু এখন মাউস কিবোর্ড কম্বো। হ্যাঁ কম্বো, এবং এটা ব্যাকলাইট সহ একটা মাউস কিবোর্ড, এবং এই মাউস কিবোর্ডটা কিন্তু হিট এখন iMice-এর AN300 অল্প বাজেটের ভিতরে খুবই পপুলার মাউস কিবোর্ড। আর ছোট ভাই এখানে ক্যাসিং হিসেবে আসলে বলতে দ্বিধা নেই, এইটা আমাদের আপনারা যারা ভিডিও দেখছেন তারা জানেন টার্বো ব্যান্ড কিন্তু একসময় আমরা ভিডিও করে এটা আসলে এত পরিমাণ আমাদের অর্ডার ছিল আর এত পরিমাণ পিসি আমরা বিল করছি, আলহামদুলিল্লাহ সেই ব্যান্ডটা আবার ঢুকছে টার্বো, কিন্তু এটা কালারটা চেঞ্জিং, ARGB কিন্তু ARGB, এবং এটা কিন্তু পিসি বিল্ড, এটা রেডি পিসি, এটা কিন্তু লাইটটা অফ করা যাবে। সামনে কিন্তু 3টে ARGB ফ্যান আছে, পিছনে একটা ARGB ফ্যান আছে। আর এটা ছোট ভাই দেখাও, এখানে কিন্তু খুব দামি একটা পিসি বিল্ড হচ্ছে, এই পিসি নিয়ে আমি পরে কথা বলবো, কিন্তু আমি এই ক্যাসিং কিন্তু এই প্যাকেজ আমি কিন্তু এই প্যাকেজের সঙ্গে রেখেছি। জি, আর এই মডেলটা হলো টার্বো 6606 মডেলের একটা সাদা ক্যাসিং। তো এই ফুল প্যাকেজের প্রাইসটা কত? এই ফুল প্যাকেজটা আপনারা নিতে পারবেন অনলি 20,500 টাকায়। 20,500 টাকা, 8GB র্যাম, 256GB SSD, 110 মাদারবোর্ড, i5 6 জেনারেশন, 6 জেন প্রসেসর। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমরা কিন্তু প্রসেসরটা এক্সচেঞ্জ করি। প্রসেসরটা আপনারা যখন i5 6 জেন নিছেন, যারা মনে করতে পারেন যে আমি 6 মাস পরে আমি i5 7 জেন করবো বা i7 6 জেন করবো, i7 7 জেন করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ করবো, রিপ্লেস করা যাবে। রিপ্লেস শুধু প্রসেসরটা। অন্যান্য যে আপডেট পিসি সবসময় দেখবেন আমরা কিন্তু আপডেট পিসি দিয়ে এখন ভিডিও করে থাকি এবং আপডেট পিসি বিল্ড করি আলহামদুলিল্লাহ। আর সেলের দিকটা আমি বলতে পারলে i5 6 জেনটা কিন্তু টপ সেলার, সবচেয়ে বেশি সেল হয়। হ্যাঁ, জাতীয় পিসি আমি এটাই বলবো 20,500 টাকা। এটা কিন্তু এই ধরনের পিসি কিন্তু সবাই কিনতে পারে না, এই পিসি কিন্তু অনেকেই কিনতে পারে। আবার আমার সবচেয়ে বড় বিষয় যে আমরা আমাদের এক্সপিরিয়েন্স বলে যে প্রথমে আমরা নর্মাল পিসি দিয়েছি, তারাই কিন্তু এসে এখন দামি পিসি বিল্ড করছে আমাদের কাছ থেকে। এখানে প্রসেসরের বিষয়ে কি বলবো, ছোট ভাই বলে দিয়েছে, এটা কিন্তু একটি আপডেট প্রসেসর, Ryzen 5700G প্রসেসর। এটা কিন্তু 8 কোর 16 থ্রেড এবং 19 MB ক্যাশের প্রসেসর, মানে 5600G থেকেও আপডেট। 5600G তে তো 6 কোর থাকে, এখানে কিন্তু সেখানে 8 কোর এবং 16 থ্রেডের প্রসেসর। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি প্রসেসর। এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি, যেহেতু 5700G B সিরিজের একটা মাদারবোর্ড রেখেছি, B450 মডেলের একটি MSI একটি মাদারবোর্ড রেখেছি। এটি 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে কিন্তু 2টা র্যাম স্লট আছে, আপনারা ইচ্ছা করলে 8 16 16 16 32 অথবা 32 64GB র্যাম ইউজ করতে পারবেন। কেউ চাইলে প্রত্যেকটা প্যাকেজের ভিতরে তার কাস্টমাইজ করে নিতে পারবে। আর এখানে আমি যে কথাটা বলছি, এখানে বি সিরিজের মাদারবোর্ডটা রাখার একটাই উদ্দেশ্য, ওভারক্লক করতে গেলে কিন্তু বি সিরিজের মাদারবোর্ডটা হলে বেটার হয়। আমরা এ সিরিজ দিলে কিছুটা অ্যামাউন্ট বাড়তো, এ সিরিজের দিলে অ্যামাউন্ট কিছুটা কমতো, কিন্তু আমাদের টার্গেট হলো আপনাদের কাছে সেরাটা পৌঁছে দেওয়া, পারফরমেন্সটা বেটারটা যাতে হয়, সেইভাবে আমরা এই পিসি বিল্ড করছি। এখানে র্যাম হিসেবে রেখেছি PNY DDR4 8GB 3200 মেগাহার্টজের একটি র্যাম। এই র্যামটি লাইফ টাইমের র্যাম এবং একটি অফিসিয়াল একটি র্যাম, স্মার্টের স্টিকার সহ অফিসিয়াল র্যাম এবং লাইফ টাইম ওয়ারেন্টির র্যাম। এখানে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি HP 250GB M.2 NVMe। আপনারা জানেন যে স্টোরেজ জগতে SSDর পরে M.2 তারপর NVMe, এখানে আপডেট যে স্টোরেজটা সেটা আমরা রেখেছি। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটা M.2 NVMe, 250GB 3 বছরের ওয়ারেন্টি, 3 বছরের ওয়ারেন্টি সহ। পাওয়ার সাপ্লাই থাকবে 450 ওয়াটের অফিসিয়াল। ছোটো ভাই আমি কিন্তু এই পিসিটা আমি এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আমি বিল্ড করতে পারবো, সমস্যা হবে না। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে আমরা খুব সেনসিটিভ, যে এখানে কিন্তু আমরা রেখেছি গিগাবাইটের B450 ওয়াটের 3 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা রাখার একটাই উদ্দেশ্য, যেহেতু 5700G পিসি আপনার টুডে অ্যান্ড টুমরো যদি আরও আপডেটই করতে চান, তারা সেক্ষেত্রে আপনারা একটা গ্রাফিক্স কার্ড কিনতে পারেন। কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিলে পরবর্তীতে আপনারা মোটামুটি রেঞ্জের গ্রাফিক্স কার্ড কিনলেও আর কি পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগবে। 1650 সুপার এই ধরনের কার্ড লাগানো যাবে অনায়াসে। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে আমরা রেখেছি ছোট ভাই AN900 এর মাউস অ্যান্ড কিবোর্ড। এটা মাউস অ্যান্ড কিবোর্ড, এটার সঙ্গে ওয়ারেন্টি থাকে 1 বছর। 1 বছর থাকবে। এটাও অনেক ভালো মাউস কিবোর্ড, আপনারা যারা প্র্যাকটিক্যালি ইউজ করছেন বা দেখছেন, অনেক ভালো বলে আমরা রাখতে বাধ্য হয়েছি। আর এখানে যে ক্যাসিংটা রেখেছি টার্বো ব্র্যান্ডের ছোট ভাই, টার্বো ব্র্যান্ডের একটা ক্যাসিং। এই ক্যাসিংটা আপনার 55-7 মডেলের একটি ক্যাসিং। এখানে কিন্তু 3টে ARGB ফ্যান আছে এবং সামনে কিন্তু একটা, পিছনে কিন্তু একটা ARGB ফ্যান আছে, 4টা ফ্যান থাকবে। এইটাও কিন্তু কালার চেঞ্জিং করা যাবে, লাইটের ইফেক্টটা চেঞ্জ করা যায় এখানে বাটনের মাধ্যমে।
এটা কালার চেঞ্জ করা যাবে এবং কালার অফ করা যাবে। এটা 39,500 টাকা অনলি। 39,500 টাকা। 5700G 450 মাদারবোর্ড, গিগাবাইটের 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 250 GB NVMe, 8 GB র্যাম দিয়ে AN900 এর কিবোর্ড মাউস দিয়ে, টার্বো 55 মডেলের কেসিং দিয়ে আপনারা অনলি 39,500 টাকায় আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবেন। এটা দিয়ে তো সব ধরনের কাজ করা যাবে, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, গেমিং সব। এখানে আমি কথাটা আসলে একটু ভিন্নভাবে বলতে চাই। এখানে 3টে পিসি দিয়ে অনেক কিছু করা যাবে, কিন্তু কিছু কিছু কাজ আপনারা 1 লাখ 1.5 লাখ টাকার পিসি দিয়েও করতে পারবেন না। সেই রেঞ্জে যদি কাজ হয় তাহলে কি আপনার গ্রাফিক্স কার্ড লাগবেই। এই প্যাকেজ দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, আপনার যদি সেই ধরনের ডিমান্ড না করে সেই ধরনের কাজ। আর যে সফটওয়্যারগুলো আছে সব কিন্তু এখানে ইনস্টল করা যাবে। হ্যাঁ, করা যাবে। ঠিক আছে, 39,500 টাকায় 5700G দিয়ে আপনারা এই প্যাকেজটা পাবেন। আচ্ছা, আমাদের ভিডিও দেখে অনেকে নিচে কমেন্ট করে যে আমরা কিভাবে নিতে পারি, কিভাবে আসতে পারি শপে। আপনাদের ডেলিভারি সিস্টেমটা? আমাদের ডেলিভারি সিস্টেম আপনাদের আমি ইনভাইট করি, আপনারা দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমাদের সব ভিজিট করে দেখে শুনে পিসি বিল্ড করে নিয়ে যান। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের বিকাশ বা আমাদের অ্যাকাউন্ট নম্বরে অনলি 3,000 টাকা অ্যাডভান্স করে আপনাদের নাম ঠিকানা দিলে, আপনারা কোন প্যাকেজটা নিতে চান, কোন কোন প্রোডাক্ট দিয়ে নিতে চান বললে আমরা পিসি রেডি করে আপনাদের ডিমান্ড অনুপাতে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিলে 24 ঘন্টার ভিতরে আপনারা স্ব ঠিকানার থেকে রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। শেষের যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, এই প্যাকেজটা ব্যক্তিগতভাবে আমার খুব প্রিয় একটা প্যাকেজ। আমি কি বলতে পারি যে একদম প্রফেশনাল যারা কাজ একদম করবে, প্রফেশনাল যারা করবে। আর বলতে দ্বিধা নেই, ইন্টেলের প্রসেসর, ইন্টেলের পিসিগুলো ব্যক্তিগতভাবে আমারও পছন্দের। আসলে যারা বড় বড় ইউটিউবার, বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু এই ধরনের পিসি বিল্ড করে থাকে। এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি i7 12 Gen। মানে কোন কাজ করা যাবে না, কোন কাজ করা যাবে না আপনাদের কাছে আমার প্রশ্ন। রাইট। এখানে এই প্রসেসরটা 12 কোরের প্রসেসর এবং 20 থ্রেড এবং 25 MB, 12 কোর 20 থ্রেড এবং 25 MB ক্যাশে প্রসেসর। পাওয়ারফুল একটা প্রসেসর। পাওয়ারফুল একটা প্রসেসর এবং এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটা প্রসেসর। তো ভাই একটি মাদারবোর্ডটা তুমি কিছু ধরো তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু একটা গেমিং সিরিজের মাদারবোর্ড, একদম গেমিং সিরিজের মাদারবোর্ড এবং হেভি মানের ATX বোর্ড। এই বোর্ডটা আসলে বলতে দ্বিধা নেই, হেভি একটা বোর্ড। আমার মনে হয় না যে এই ধরনের বোর্ড দিয়ে এর আগে ভিডিও করছো কিনা বা করছে কিনা। এটা কিন্তু খুব ভালো একটা বোর্ড, ATX বোর্ড। আর এটার ব্যাক সাইডটা যদি দেখি, হ্যাঁ এটা 760 গেমিং ওয়াইফাই সহ একদম ATX বোর্ড, যেটা এই প্রসেসরের জন্য একদম পারফেক্ট। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড এবং 4 RAM সোলারের একটি মাদারবোর্ড, অফিসিয়াল একটি মাদারবোর্ড। স্মার্টের স্টিকার আছে, কোনো দ্বিধা নাই। এখানে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি যে যেমন প্রসেসর তেমন মাদারবোর্ড তেমন একটা স্টোরেজ। এখানে 500 GB HP ব্র্যান্ডের NVMe রেখেছি। এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি NVMe। কেউ চাইলে কিন্তু তার ব্র্যান্ড অনুযায়ী, পছন্দ অনুযায়ী কাস্টমাইজ নিতে পারবে। এখানে যেমন আছে ছোট ভাই 1 TB নিতে পারেন, ট্রান্সেন্ডের 1 TB বা আপনাদের স্যামসাং অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে 1 TB 500 GB আপনাদের পছন্দ মতন আপনারা করতে পারবেন। আপনাদের বললে আপনারা অ্যাড করে দিবেন। হ্যাঁ, এখানে র্যাম হিসেবে রেখেছি PNY DDR4 16 GB 32 MHz এর একটি র্যাম। এটাও কিন্তু অফিসিয়াল একটি র্যাম এবং লাইফ টাইমের একটি র্যাম। 16 GB র্যাম। এই বিল্ডের সাথে তো 16 GB র্যাম লাগবেই। 16 GB র্যাম আসলে কোনো কথাই নাই। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা FSP 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই বিষয়ে অনেকে আপনারা যারা জানেন, এটি 5 বছরের ওয়ারেন্টি সহ। এটাও কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আর আপনারা জানেন যে পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজই করি না। এই পাওয়ার সাপ্লাইটা অনেক ভালো। পাওয়ার সাপ্লাই খারাপ হলে আমি এখানে এই পিসিতে রাখতাম না। এছাড়া আপনারা যদি মনে করেন গিগাবাইটের 550 650 দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। কেসটা থাকবে হচ্ছে স্টার। হ্যাঁ, এখানে আসলে ক্যাসিংয়ের বিষয়টা বলবো। এখানে এটা অবো ব্র্যান্ডের K18 মডেলের একটা কেস। এই কেসটাও কিন্তু সেই ধরনের। আমি কিন্তু এই কেসটা রাখার একটাই উদ্দেশ্য যে এখানে কিন্তু যথেষ্ট জায়গা আছে। এখানে আপনারা যারা গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান, লিকুইড কুলার ইউজ করতে চান, সব কিছু এভরিথিং জায়গাটা বেশি হলে হচ্ছে ATX মাদারবোর্ড আপনার সেই ধরনের সিস্টেম করে আমি আসলে এখানে এই কেসটা রেখেছি। এছাড়া আপনারা অন্যান্য যে কেসগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কেসিং আছে। আপনাদের পছন্দ মতন কেসিং দিয়ে আমি পিসি বিল্ড করে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে মাউস কিবোর্ড হিসেবে আমরা রেখেছি iMice-এর 480 মডেল একটি মাউস কিবোর্ড। এখানে আসলে কম্বো 4-in-1। এখানে আছে একটি কিবোর্ড, একটি মাউস, একটি হেডফোন এবং একটি মাউস প্যাড। আর যারা মনে করছেন এখানে একটু ফ্যান আপনারা এক্সট্রা করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই ধরনের ফ্যান আপনারা কিন্তু 10টা ফ্যান লাগানো যাবে। জি, আপনারা ইচ্ছা করলে
এই ধরনের ফ্যান ইনক্লুড করতে পারবেন। এটা কি একদম একটা কিট নাকি? এখানে কয়টা ফ্যান থাকে? এখানে 5টা ফ্যান আছে আরো। প্রাইসটা কত এটা? এটা 2000 টাকা। কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে? হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবে। ঠিক আছে, মাদারবোর্ডের সাথেও সিঙ্ক করা যায়, প্লাস রিমোট থাকবে। রিমোট থাকবে। ঠিক আছে, তো i7 12 জেনারেশন ফুল সেট এটা 76500। 76500 টাকা এই কনফিগারেশনে বেস্ট বলা যাবে? হ্যাঁ, বেস্ট। অ্যাকচুয়ালি এই প্রসেসরটা আর এই মাদারবোর্ডটাই হিসেব করলে 50-এর উপরে, সহজ হিসেব। প্রসেসর আপনারা যারা অবগত আছেন, এই প্রসেসর এই মাদারবোর্ড এটা 50+। এই দুইটা প্রোডাক্টের দামই। আর বাদ বাকি এই দুইটা বিষয় আপনারা যারা জানেন না তারা জানেন এটা 50+, আর এইগুলো হিসেব করলে আপনাদের অ্যামাউন্টটা বেরিয়ে যাবে। যেমন প্রাইস তেমন প্রোডাক্ট তেমন পারফরমেন্স পাবেন। অনেকেই যারা 76500 টাকা দিয়ে পিসি বিল করতে চান তাদের জন্য কিন্তু এইটা। আবার যারা 65-60-এর ভিতরে ঠিক সেই ধরনের প্রোডাক্টই পাবেন। এখানে মাদারবোর্ডটা চেঞ্জ হয়ে যাবে। এই কনফিগারেশনেই আপনার অনেক কমেও পসিবল। হ্যাঁ, পসিবল। এটা দেখা যাচ্ছে 65,000 বা 70,000 পসিবল। সেক্ষেত্রে মাদারবোর্ডটা চেঞ্জ হয়ে যাবে। অন্যান্য যে ইনক্লুড যে ডিভাইসগুলো আছে এগুলো একটু স্পেশাল করলে অ্যামাউন্টটা কমে যাবে। হ্যাঁ, ছোটো ভাই আসলে এখানে ইব্রাহিম যে প্যাকেজটা নিয়েছে এইটা আসলে বলতে পারেন খুব ভালো একটা প্যাকেজ। চলুন দেখে নিই আসলে এখানে কী কী রেখেছে। এখানে মাদারবোর্ড হিসেবে আমি বলতে চাই গিগাবাইটের B450 সাইডাম স্লটের একটি মাদারবোর্ডে প্র্যাকটিক্যালি একটু দেখাও। যেহেতু পিসিটা আমাদের বিল্ড কমপ্লিট হয়ে গেছে এবং 3 বছর ওয়ারেন্টি সহ একটি অরিজিনাল একটা বোর্ড নিয়েছে। এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে নিয়েছে প্লাটনের গেমিং 580 গ্রাফিক্স কার্ড। এখানে র্যাম হিসেবে নিয়েছে 8/16 GB PNY। এখানে যে স্টোরেজ হিসেবে নিয়েছে ছোটো ভাই এইটাও 1 TB একটা NVMe Tencent-এর অরিজিনাল Tencent-এর ইনস্টল করা। এই যে ছোটো ভাই যে এই স্টিকারটা দেখা তাহলে বুঝতে পারবে যারা বোঝে। অফিসিয়াল ইউসিসির প্রোডাক্ট। এখানে মাউস কিবোর্ড হিসেবে নিয়েছে GK 480। প্রসেসর হিসেবে নিয়েছে Ryzen 5600, যেটার সঙ্গে গ্রাফিক্স কার্ড লাগবেই। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছে ইব্রাহিম নিয়েছে 550 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর মনিটর হিসেবে আসলে বলতে চাই এই বাজেটের ভিতরে সেই রকম একটা মনিটর বেস্ট। কারণ এটার সঙ্গে আপনার এই বাজেটের ভিতরে ডিসপ্লে পোর্ট আছে। এটা প্রাইসটা কত এখন? 11,500। 11,500 আমি যারা আসলে মনিটরের বিষয়ে যারা মানে চয়েস করতে চান তাদেরকে বলি আমাদের গ্রাফিক্স কার্ডে যেহেতু আমরা যদি কেবলগুলোকে আমরা করি পর্যায়ক্রমে, প্রথমে ভিজিএ কেবল, তারপরে আসছে কি HDMI কেবল, তারপর ডিপি কেবল বলে ডিসপ্লে পোর্টের যে কেবল। কিন্তু আমাদের এই গ্রাফিক্স কার্ডে ডিসপ্লে পোর্ট আছে, আমাদের এই মনিটরেও ডিসপ্লে পোর্ট আছে এবং IPS 75 হাওয়ার্সের মনিটর। যদি আমাদের গ্রাফিক্স কার্ডের ডিসপ্লে পোর্ট থাকে, মনিটর ডিসপ্লে পোর্ট থাকে, তাহলে কিন্তু 4K ভিডিও আপনি ভালোভাবে করতে পারবেন। অনেক সময় HDMI কেবলও কিন্তু 4Kটা ভালোভাবে আসে না। এটা আপনারা অনেকেই অবগত আছেন, অনেকে নাই। এই জন্য আমরা কিন্তু বাধ্য হয়েছি কি হয়েছে ডিসপ্লে পোর্টের মনিটর দিয়ে ডিসপ্লে পোর্ট যেহেতু গ্রাফিক্স কার্ডে আছে তাহলে পারফরমেন্সটা সেই রকম পাবে। আর এই প্যাকেজটা ইব্রাহিম নিয়েছে। ইব্রাহিম কত দিয়ে নিয়েছে বলো? আমি এই প্যাকেজ নিয়েছি 70,000 টাকা দিয়ে। আর তুমি এতগুলো প্রতিষ্ঠান আসলে রেখে কেন স্পিডের থেকে নিলে, আমাদের কাছ থেকে নিলে কেন? কারণ আপনাদের প্রোডাক্টগুলো অরিজিনাল এবং আপনারা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে খুব ভালো। এই যে আমরা যে ভিডিও করছি এটা কি ফেক না বাস্তব? না, বাস্তব। অনেকেই বলতে পারে যে আমাদের এত পরিমাণ, ছোটো ভাই এত পরিমাণ পিসি বিল করি, কাস্টমার নিয়ে আমরা এত পরিমাণ কাজ করি, অনেকেই হয়তো ভাবতে পারে যে ফেক। আমরা ফেক দিয়ে কখনো কোনো কিছু করি না। আমরা যেমন আসলে আমরা তেমনভাবে কাজ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।